হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের টপিকস শুকনো কাশি। শুকনো কাশিতে কোন মেডিসিন খাবো? তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলি, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের সাথে আমি কথা বলছি তারেক মাহমুদ, মেডিসিন অভিজ্ঞ, ডিপ্লোমা ইন মেডিসিন অ্যান্ড সার্জারি। চলুন আমরা মূল ভিডিও নিয়ে কথা বলি। আপনারা আমার সামনে দুটি সিরাপ দেখতে পাচ্ছেন। দুটি সিরাপ দেখতে একই রকম হলে দুটি সিরাপ অবশ্যই এক নয়। একটি সিরাপের নাম হচ্ছে ডেক্সপোটেন প্লাস, আর একটি সিরাপের নাম হচ্ছে ডেক্সপোফেন। মূলত দুটি সিরাপেই শুকনো কাশির ওপর কাজ করে। একটি সিরাপের দাম হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, 110 টাকা। অপর সিরাপটির দাম হচ্ছে মাত্র 40 টাকা। তাহলে সহজেই বুঝতে পারছেন দুটি সিরাপ অবশ্যই এক না। এখন বলবো কোন সিরাপটি কখন খাবেন, কিভাবে খাবেন, কি পরিমাণ খাবেন। প্রথমেই আমি ডেক্সপোটেন নিয়ে কথা বলি। যাদের অনেক দিন ধরে শুকনো কাশি, কোনোভাবেই কাশি কমছে না, রাতে ঘুমাতে পারছেন না কাশির জন্য, নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, নাক চুলকায়, চোখ চুলকায়, এই সমস্ত সমস্যা নিয়ে অনেক দিন ধরে আছেন আপনি, তাদের জন্য বলবো আপনার এই ডেক্সপোটেন প্লাস সিরাপটি খাবেন। আর যাদের কোনো সমস্যা নাই, অর্থাৎ চোখ দিয়া নাক দিয়া পানি পড়ে না, চোখ নাক কিছুই চুলকায় না, কোনো ধরনের সমস্যাই নাই, শুধুমাত্র শুকনা কাশি নিয়ে অনেক দিন ধরে ভুগতেছেন, তারা এই সিরাপটি খাবেন। কি পরিমাণ খাবেন, প্রত্যেকটা সিরাপের ভিতরেই ডোজ দেওয়া আছে। আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে 12 বছরের ওপরে তারা 1 চামচ করে 4 বার, আর 6 থেকে 12 বছর হাফ চামচ করে দিনে 4 বার। এই দুটি সিরাপে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তার মধ্যে সবচেয়ে বেশি যে পার্শ্ব প্রতিক্রিয়া আমরা দেখি সেটা হচ্ছে তন্দ্রাচ্ছন্ন, অর্থাৎ একটু ঘুম ঘুম ভাব। যারা এই সিরাপ খাওয়ার পরে যাদের একটু ঘুম ঘুম ভাব হয়, আমরা বলি তাদের দিনে একটু কম খাওয়ার জন্য রাত্রে শোয়ার সময় একটু বেশি, অর্থাৎ সকালে 1 চামচ খাবেন, দুপুরে 1 চামচ খাবেন, রাত্রে শোয়ার সময় 2 চামচ খাবেন। এই সিরাপটা একই অবস্থা দেখেন আপনার স্ক্রিনে দেওয়া আছে। যারা 12 বছরের ওপরে তারা 2 চামচ করে 3 থেকে 4 বার, 6 থেকে 12 বছর 1 চামচ করে 3 থেকে 4 বার, 2 থেকে 6 বছর হাফ চামচ করে 3 থেকে 4 বার। ঠিক একইভাবে বলবো যাদের এটা খাওয়ার পর তন্দ্রাচ্ছন্ন হয়, তারা হচ্ছে সকালে 1 চামচ খাবেন, দুপুরে 1 চামচ খাবেন, সন্ধ্যায় 1 চামচ খাবেন, রাত্রে শোয়ার সময় 2 চামচ খাবেন। এই সিরাপটি আমরা 6 বছরের পর ব্যবহার করি, অর্থাৎ 6 বছর আগে আমরা ব্যবহার করি না। আর এই সিরাপটি আমরা 1 বছর থেকেই ব্যবহার করি। আপনারা চাইলে ছোটো বাচ্চাদের হাফ চামচ করে দিনে 3 বার দিতে পারেন। মনে রাখবেন এই দুটি সিরাপই শুধুমাত্র শুষ্ক কাশির উপরে কাজ করবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।